এটা একটা সাউন্ড বোর্ড, যেটা চার্জিং সকেট কাস্টমার চার্জ দিতে গিয়ে ঠেলে ভেঙে দিয়েছে, সেটাই চেঞ্জ করা হবে। নর্মাল যে চার্জিং সকেট মার্কেটে পাওয়া যায় সেই চার্জিং সকেটই লাগানো হবে। খুবই ভালো কাজ করবে এই চার্জিং সকেটে, যতই ঠেলা হোক না কেন ততও ভাঙবে না এই চার্জিং সকেট। আর এই চার্জিং সকেট লাগানোর পরে কাস্টমারের কাছ থেকে কত টাকা চার্জ করছেন সেটা একটু কমেন্টে জানানো। আমি তো 70 টাকা চার্জ করি এই চার্জিং সকেটে উপরে। আর খুবই ভালো সাউন্ড এই অ্যাম্পলিফায়ারটা, ডুয়েল স্পিকার দিয়ে তৈরি করা। একটা লিথিয়াম আয়ন ব্যাটারি দেওয়া আছে 3.7 ভোল্টের। সাউন্ড সিস্টেমটা রিপেয়ারিং ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন।